কম দামে বাইক ওয়াশ করার জন্য পাম্প কিনে প্রতারিত হচ্ছেন না তো? এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, এটি কিন্তু নন ব্র্যান্ডের। এই যে আপনার লোকাল মার্কেটে কিন্তু আপনি এটা পাবেন 700-800 টাকার মধ্যে। বাট এটার সাথে কি দিচ্ছে দেখেন, ঠিক আছে? এই ছোট্ট এই বাইকটা দিচ্ছে, এটি দিয়ে কিন্তু আপনার বাইক ওয়াশ করা কোনোভাবে সম্ভব না। গত 7 বছর ধরে আমরা অনলাইনে বাইকের অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতেছি। সেই জায়গা থেকে আমরা বুঝতে পেরেছি যে একটি বাইক ওয়াশ করার জন্য একটি পাম্প সেটের মধ্যে কতটুকু পাইপ দরকার, কেমন স্পিডের একটি পাম্প দরকার, সেই বিষয়গুলো কিন্তু আমরা জেনে আমাদের এখন দেখতে পাচ্ছেন যে এই পাম্প সেটটি আমরা ইম্পোর্ট করেছি। আমাদের এই অরিজিনাল প্যাকেজ আপনি যা পাবেন, একটি বাইক ওয়াশ পাম্প, এটি হলো 100 ওয়াটের একটি পাম্প, একটি হেভি স্প্রে গান, একটি লাইটন ব্র্যান্ডের অ্যাডাপ্টার 12 ভোল্টের, এটি দিয়ে আপনি কারেন্টের মাধ্যমে আপনার পাম্পটি চালাতে পারবেন। এরপর রয়েছে আউটপুটের 15 ফিট পাইপ এবং ইনপুটের জন্য 5 ফিট পাইপ। ফুল এই প্যাকেজটি আপনারা একদম প্রিমিয়াম প্যাকেজটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন, ঠিক আছে? আর আমরা যে বিষয়গুলো দেখাবো সেটি হলো লোকাল মার্কেট থেকে যেগুলো কিনবেন সেগুলোতে কিন্তু এই সিস্টেমটা দেওয়া থাকে না। অরিজিনাল যে পাম্পটা আছে সেটাতে কিন্তু এই সিস্টেমটা দেওয়া রয়েছে। এটির মাধ্যমে আপনি কী করতে পারেন, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে আমরা এই অংশটা হলো প্যারিতে দিব, আর এই অংশটা যেটি রয়েছে এটি মোবাইল যেরকম চার্জ দিই সেভাবে কিন্তু আমরা এটা লাগিয়ে দিলে কিন্তু হয়ে গেল, ঠিক আছে? আর আমরা যদি পাম্পটা অন্যান্য ব্র্যান্ড যারা রয়েছে তারা কিন্তু এই সিস্টেমের পাম্পটা দিচ্ছে না, ঠিক আছে? এটা যদি আমরা খুলি, এটা হলো আউটপুট লাইনটা, দেখতে পাচ্ছেন? এটা হলো আউটপুট লাইনটা। এই যে পাম্পের অপশনটা রয়েছে, আমি যদি খুলে দেখাই একটু, এই যে একটা মাথা রয়েছে, এটা হলো আউটপুট, ঠিক আছে? এভাবে আপনি ধরে জাস্ট এখানে দিয়ে এটা বইয়ে দিলেই কিন্তু আপনার এটা সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর হলো ইনপুটও ঠিক এরকম, এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা একটা মাথা খুলি তাহলে দেখতে পাবো ঠিক এভাবে হলো এটা আমরা হলো এভাবে সেটটা করে দিচ্ছি। এই যে পাম্পটা কিন্তু সেট আপ হয়ে গেল। আমরা এই অংশটা হলো বালতিতে দিয়ে দিব, আর পাম্পের কিন্তু এটা কিন্তু সেট আপ রয়েছে। আর এই অংশটা হলো আমরা কারেন্টের লাইনে লাগাবো। এখন আমাদের যে বাকি অংশটা রয়েছে সেটি হলো এটা স্প্রে গান। আমরা কিন্তু এভাবে ঠিক স্প্রে গানটা এভাবে পেঁচিয়ে কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। ডান, আমাদের কিন্তু সেট আপটা। আর আমরা প্যাকেটের মধ্যেই কিন্তু আমাদের এই যে কার্টুনটা থাকছে, কার্টুনের মধ্যে কিন্তু এটা সেট আপ করে দিব। আপনারা জাস্ট বালতি থেকে বালতির মধ্যে হলো এই যে ইনপুট ফাইলটা রয়েছে এটি ফেলে আর আউটপুট ফাইলটা দিয়ে এভাবে স্প্রে কিন্তু করে নিতে পারবেন। আর এটি দিয়ে আপনার শখের বাইকটি খুব সুন্দরভাবে মাত্র 10 মিনিটে বাসায় কিন্তু আপনার ওয়াশ করে নিতে পারবেন, কার ওয়াশ করতে পারবেন, আপনার বাগানে পানি দিতে পারবেন, কীটনাশক ছিটাতে পারবেন। যেহেতু আউটপুট লাইনটা অনেক বড়, যেহেতু কিন্তু আপনার মোটামুটি অনেক কাজই কিন্তু আপনি করতে পারেন বাইক ওয়াশ ছাড়াও। আর এই ওয়াশ পাম্পটি হলো এতটাই স্পিড যে এটা দিয়ে কিন্তু আপনার মোটামুটি দৈনন্দিন জীবনে, যেমন বাইক ওয়াশ, কার ওয়াশ, বাগানে পানি দেওয়া, সব কিছু কিন্তু আপনি করতে পারছেন। আর এই পুরো প্যাকেজটি অর্ডার করতে পারেন আপনি সারা বাংলাদেশে। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টটি পৌঁছে দিচ্ছি। এটি আপনি চেক করে, ডেলিভারি বয় অবস্থা থাকা অবস্থায় আপনি চেক করে কিন্তু এটি রিসিভ করতে পারতেছেন। আর এটি অর্ডার করতে ভিজিট করুন www.fashionbikeBD.com অথবা আমাদের ফ্যাশন বাইক বিডি পেজেও লক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারেন। এছাড়াও আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু আপনি অর্ডারটি প্লেস করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ফ্যাশন বাইক বিডির সাথে থাকার জন্য।